একদম সকাল সকাল সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর বাবিকে আমার ঘুম থেকে তুলে বাবির মুখটা জাস্ট দেখো, জাস্ট উঠিয়েছে আর সবাই রেডি। ট্রেনের 8:30টায় টাইম, তো এখন বেরিয়ে যাচ্ছে সবাই। চলো তাহলে টাটা। টাটা ভাবি। আর এর সঙ্গে এখন আমার যুদ্ধটা চলবে। আপনি আবার কবে এসছেন? দেখি আবার কবে ডাকাটা কি হয়, সেদিন আবার চলে আসে। অ্যানিভার্সারি স্পেশাল গিফটটা পছন্দ হয়েছে? থ্যাংক ইউ, ওয়েলকাম। আর ইয়া তো আবার কালকেই আসবে কলেজে। গুড মর্নিং তোমাদের সবাইকে, আশা করবো তোমরা সকলেই ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 11টা। মারা তো অনেকক্ষণ আগেই চলে গেছে, ওদের এখান থেকে ট্রেন ছিল 8:28-এ, তো অনেকটা সকাল সকাল ওরা উঠে বেরিয়ে গেছে শুধুমাত্র চা বিস্কিট খেয়ে। আর তারপরে বাবির তো যথারীতি সেই কি কান্না আর কি জেদ, মানে খাবে না, ড্রেস চেঞ্জ করবে না, মুখ মুছবে না, মানে একটার পর একটা জেদ চলছে। তো সকাল থেকে আজকে পুরোটাই ওকে সময় দিতে হয়েছে, মানে কোনো কাজ ঠিক মতো করবে না। কি আর যেমনটা হয় সকাল থেকে আমার উপরে খেপে গেছে, তার উপরে আবার রোদ্দুরের পাপার অফিস ছিল, অফিসেও বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, মানে সব মিলিয়ে আজকে আমার উপরে ভীষণ ভাবে খেপে গেছে। বলতে হয় এরকম, মা হই না, মা হই তো বাবা। যাই হোক, মারাও সবাই চলে গেল, রোদ্দুরের পাপার অফিস, তো সব মিলিয়ে আবার নিজের সংসার নিজের একা একা কাটানো। কালকের দিনটা তো খুব ভালো গেছে, খুব ভালো গেছে, সবটা খুব সুন্দর হয়েছে। বাবা বাবা বাবা, সকালবেলা থেকে সেরকম কিচ্ছু কাজবাজ হয়নি, মানে কালকে যে সমস্ত খাবারগুলো ছিল সেই সমস্ত খাবারই রোদ্দুরের পাপা কেক টেক সব ওইসবই খেয়ে গেছে অফিসে। কেননা আজকে সকালবেলা থেকে রোদ্দুর এত বায়না করছিল, এত জেদ করছিল, আমি যে রান্নাটা বসাবো, রান্না করার জন্য তো একটা শান্ত মস্তিষ্ক চাই বা কিছুটা সময় চাই, যে সময়টা রোদ্দুর আমাকে একটুকু দেয়নি। স্নান টান করে রান্না করছিলাম, এর মধ্যে ভাবির ঘুমও হয়ে গেছে। আর একদম সিম্পল রান্না বান্না হয়েছে আজকে, রান্না করার ইচ্ছেও নেই আর সময়ও নেই, সেই জন্য একেবারে সাদামাটা রান্না হয়েছে আজকে। গরম গরম এর থেকে ভালো কিছু হয় না, আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ একসাথে মাখা। এখানে রয়েছে ভাত, এখানে গরম গরম ডিমের অমলেট হচ্ছে, আর আছে পাতলা করে পেঁপে দিয়ে মুসুর ডাল। গুড ইভিনিং, সন্ধ্যা এখন 6:30। এবার আস্তে আস্তে রান্নাঘরের দিকে যেতে হবে। মোটামুটি একটু রেস্ট নিচ্ছিলাম, বড়মশাই চলে এসছে, ছেলেকে নিয়েও নিয়েছে, এখন একটুখানি নিজেকে পরিপাটি করে নিলাম। রোদের সাথে থাকলে যেটা হয় চুল এলোমেলো হয়ে যায়, সেই জন্য একটু নিজেকে পরিপাটি করে সুন্দর করে সেজে গুজে, মানে কি আর কি, ওই শীতকালে যে ঘষা মাজা ব্যাপারটা সেটা করে এলাম রান্নাঘরে একটু চাটা বানাবো বলে। তো বড়মশাই কিছু একটু নিয়ে এসছে, কিন্তু কি এটা, আর এই কলটা যে আমাদের কি হয়েছে, মানে একে কোনোভাবে আমি পুরোপুরিভাবে বন্ধ করতে পারছি না, এই যে সমানে পড়েই যাচ্ছে জলটা, এটা একটা বিরক্তিকর ব্যাপার স্যাপার। আর এটা ও সেই খোসাওয়ালা বাদামগুলো, গরম বাদাম, কিন্তু গরম আর নেই, ঠান্ডা হয়ে গেছে। ভালো লাগে, কুটিস কুটিস করে ইঁদুরের মতো মেরি বিস্কুট খাচ্ছে। এই যে সন্ধ্যাবেলাকার আজকে আমাদের টিফিন। কি দেব না, কি খাবি তুই রাতে আজকে? সারাক্ষণ গান শোনা, সারাক্ষণ গান শোনা, তাহলে রাতে না খেতে দিলে হবে তো তোকে? তাহলে তোর খাবারটা আমি বাইরে ম্যাওকে দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি তাহলে ম্যাও আয়। পাপার বেটু এখন খেলা করছে বিছানার মধ্যে। আর রাতে রান্নাবান্না আমার হয়ে গেছে, জাস্ট ইন্ডাকশনে জল বসিয়েছি, জলটা গরম হলেই বাবিকে খাওয়াতে হবে। আর আজকে রাতে রান্নাবান্না বেশ ভালো মতোই হয়েছে, যদিও রাতে মাছ খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু মাছ আজকে খেতেই হবে, কেননা মাছটা বেশ 2-3 দিন ধরে রয়েছে, সেভাবে রান্না করা হচ্ছে না। তো আজকে রাতে হয়েছে মাছের ঝোল ভাত। আজকে রাতের মেনু গরম গরম ভাত, আর আছে বেগুন আলু দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে ফেলেছি, কিন্তু এখনো কারোর খাওয়ার সময় হয়নি, তাই খাইনি এখনো। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই কালকে 5th অ্যানিভার্সারি উপলক্ষে কি কি গিফট পেলাম আমরা।
তো কালকের দিনটা তো খুব ভালো একটা দিন গেল আমাদের কাছে। তো সারা দিনটা খুব জমজমাট কেটেছে এবং খুব ভালো কেটেছে, খুব সুন্দরভাবে কেটেছে। সকালবেলা পুজো দিতে যাওয়া, তারপরে এবার রাত্রিবেলাতে রোদ্দুরের ব্যাপারে এরকম সারপ্রাইজ গিফট, তো সব মিলিয়ে খুব আনন্দ পেয়েছি, খুব মজা পেয়েছি। তো খুব ভালোই লেগেছে। মারা এসেছিল, মা, প্রিয়া, রিয়া, তারপর এদিক থেকে রোদ্দুরে ঠাম্মি, দাদু। তো খুব ভালো মজা হয়েছে, খুব আনন্দ পেয়েছি। সবার আশীর্বাদ নিয়ে যেন আমরা অনেক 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 দিন একসাথে এইভাবে সুখে দুঃখে মানে দিনগুলো যেন হাসি মুখে কাটিয়ে দিতে পারি, এটাই প্রার্থনা, আর কিছুই না। আর আমাদের সন্তানটাকে যেন সুস্থভাবে মানুষের মতো মানুষ করতে পারি, তো এটাই হচ্ছে মোদ্দা কথা। এবার হচ্ছে গিয়ে গিফট পেতে কার না ভালো লাগে, তো অবভিয়াসলি সবার ভালো লাগে, আমার তো খুব ভালোই লাগে। তো রোদ্দুরের পাপার থেকে যেহেতু 5 বছরের অ্যানিভার্সারি, তাই একটা স্পেশাল গিফট তো বানতেই হবে বউয়ের জন্য। তো এই যে এটা এখনো আমি হাতে পরেই রয়েছি। আমি খুব একটা গয়নাগাটি পরে থাকতে ভালোবাসি না, কিন্তু কালকেই সদ্য দিল, আর হাতে একদম সেট হয়ে গেছে। এই আঙুলটাতে সেট হয়েছে, এটাতে একটু ঢিল হচ্ছিল। এই আংটির ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, রোদ্দুরের পাপা নিজেই কিনে নিয়ে এসছে পছন্দ করে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা আমার সব থেকে স্পেশাল গিফট। আর তাছাড়া আমার মা আমাকে দিয়েছে হচ্ছে দিয়ে একটা চুড়িদারের পিস। এই চুড়িদারের পিসটা প্রিয়া পছন্দ করে কিনেছে, বানালে তো দেখতেই পারবে কেমন হচ্ছে না হচ্ছে। এটা হচ্ছে গিয়ে চুড়িদারের পিস, আর ওড়না আর প্যান্টের পিস তো ভিতরেই আছে, যখন বানাবো আর পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর রোদ্দুরের পাপাকে দিয়েছে এরকম একটা হাফ হাতা সোয়েটার, একদম ক্যাজুয়াল একটা সোয়েটার, যেটা ও অফিসেও পরে যেতে পারবে, মোটামুটি সবসময় ইউজ করতে পারবে। এটাও খুব কাজের একটা জিনিস। তো এটা হলো গিয়ে দুজনের গিফট। আর এটা তো সব থেকে কাজের জিনিস, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। রোদ্দুরের ঠাম্মি দিয়েছে আমাকে এরকম একটা হোয়াইটের উপরে ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের গোলাপ আছে বেডশিট, যেটা আমার খুব পছন্দ হয়েছে। একদম পিওর কটনের একটা বেডশিট, আর একদম হোয়াইটের উপরে ছোট্ট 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 গোলাপ, গোলাপি গোলাপ। আর এর সাথে পিলো কভারও আছে। তো এটাও খুব কাজের একটা জিনিস, আর সব গিফটগুলো খুব পছন্দ হয়েছে। সবাইকে অনেক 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 ধন্যবাদ। এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে নিও। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। চলো তাহলে পরের ভিডিওয় তোমাদের সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট। Had a feeling we had something